হ্যালো গাইস, টিপস অ্যান্ড ট্রিক্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে Symphony Z9 সেটটি আনবক্সিং করে দেখাবো। তো আমি একটি নতুন Symphony Z9 কিনেছি। তো আমি কিভাবে আনবক্সিং করব এবং আনবক্সিং করে ভিতরে কি কি থাকবে সেটটির সাথে তা আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আসলে এই স্মার্টফোনটি বাজারে খুবই ট্রেন্ডিং এখন। তো সেটটিও খুব ভালো, তো এই জন্য আমি এই সেটটি কিনেছি। তো Symphony Z9 মোবাইলটির সাথে একটি ব্যাকপ্যাক ফ্রি দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্যাকপ্যাকটি, এই যে রেড কালার যেই Symphony যেই সাদা ব্যাগের সাথে যে রেড কালার ব্যাগটি আছে, এটা হচ্ছে যে Symphony Z9 এর সাথে এই ব্যাকপ্যাকটি ফ্রি দিয়েছে। তো আসলে দোকান থেকে প্রথমে দিতে হয়তো ভুলে গিয়েছিল, তারপরে আমি চলে আসার সময় আমার মনে হয়েছে যে একটি ব্যাকপ্যাক সাথে আছে, তো আমি বলে তারপর নিয়ে আসছি। আপনারাও এই ভুলটি করেন না, কেনার সময় অবশ্যই ব্যাকপ্যাকটি বিক্রেতার কাছ থেকে চেয়ে নেবেন। তো এই হচ্ছে ব্যাকপ্যাকটি, এবং এটা হচ্ছে সিম্ফনির ব্যাগ, অরিজিনাল সিম্ফনির ব্যাগ। তো এখন আমি এই প্যাকেটটি খুলব। প্যাকেটটি আমি খুলছি। প্যাকেট থেকে Symphony Z9 সেটটি বক্স সহ বের করব। এই যে এটা হচ্ছে Symphony Z9 বক্স, ইনটেক একদম নিউ বক্স, দেখতেই পাচ্ছেন। সিম্ফনির স্টিকার সহ লাগানো থাকে, এবং এই যে একটি সুতা দেখতে পাচ্ছেন, এটা ধরে টান দিতে হয়, বক্সটি খুলতে হয়। এই যে এই সিম্ফনির লগো, সিম্ফনির স্টিকার সহ লাগানো আছে, এটা দেখে বোঝা যাবে যে এটা ইনটেক, এটা ছিঁড়া ফাটা না। এই যে এই ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি হচ্ছে যে সিম্ফনি থেকে দিয়েছে, ফ্রি দিয়েছে। এটা ব্যাগটি অনেক সুন্দর দেখতে এবং খুব পাতলা ব্যাগটি। এটা বাচ্চারা ইউজ করতে পারবে, আপনিও চাইলে ইউজ করতে পারেন। এই যে ব্যাগটি অনেক সুন্দর, আপনারা হয়তো হাতে না নিলে বুঝতে পারবেন না। রেড কালারের একটি ব্যাগ দিবে, যে ব্যাগটি দেখুন, ব্যাকপ্যাক বলে এটাকে। এটাতে সিম্ফনি একদম অফিসিয়াল লেখা সহ থাকবে, যে পিছনের দিক থেকে এরকম। তো যাই হোক, ব্যাগটি আমি রেখে দিলাম। এখন আমি হচ্ছে যে মূল কথায় ফিরে আসি, মূল Symphony Z9 আনবক্সিংয়ে চলে আসছি। এখন এটা আনবক্স করব। তো এটাতে 5.5 ফুল এইচডি IPS ডিসপ্লে থাকবে। তারপর প্রসেসর হচ্ছে যে 1.5 GHz octa-core প্রসেসর এটার, এবং অ্যান্ড্রয়েড নওগাট 7.0 ভার্সনে চলবে। এটা খুবই আপডেটেড ফিচার। এটা অ্যান্ড্রয়েডের সবচেয়ে আপডেট ফিচার হচ্ছে যে অ্যান্ড্রয়েড N, যা এটাতে দিয়েছে সিম্ফনি। তারপরে ক্যামেরার দিক থেকে হচ্ছে যে সেলফি তোলার জন্য 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা থাকবে। তারপর ব্যাক ক্যামেরা হচ্ছে যে 13 মেগাপিক্সেল এবং প্লাস 2 মেগাপিক্সেল ডুয়াল রিয়ার ক্যামেরা থাকবে। যেটা দিয়ে 2টা ক্যামেরা থাকে, এটাতে 2টা ক্যামেরা দেওয়ার কারণ হচ্ছে যে এটা দিয়ে DSLR এর মতো বুকে ইফেক্ট দিয়ে ব্লার করে ছবি তোলা যাবে। তারপর হচ্ছে যে 3 GB RAM, 32 GB ROM সাথে আছে, 4G সাপোর্টেড, ওয়াইফাই আছে, GPS আছে। তারপর 3000 mAh লিপোলিমার ব্যাটারি থাকছে এটাতে। আচ্ছা, যাই হোক, এখন আমি বক্সটি খুলব। এই যে সিম্ফনির যে স্টিকার দেওয়া আছে ইনটেক, সেটা আমি এখন, আমার কাছে ব্লেড নাই, তাই এটা আমি টেনে উঠাবো। এটা ব্লেড দিয়ে খুললে ভালো, আর টেনে উঠাতে গেলে এটা টেনে উঠালে আসলে ইনটেক কিনা বোঝার জন্য টেনে ওঠার সময় আপনি বুঝতে পারবেন। এই যে এটা খুললাম আমি ওই সুতাটা ধরে টান দিয়ে, তারপর এই যে বক্সটি খুলে ফেলেছি। এখন এই যে দেখুন বক্সের ভিতরে কিভাবে সেটটি দিয়েছে। এই সেটটি হচ্ছে যে গোল্ডেন কালার আমার সেটটি। আচ্ছা, এই যে সেটটি, এখন আমি এটা বক্স থেকে বের করে নেব। এই যে একটি কভারের ভিতরে মোবাইলটি দেওয়া আছে,
এটা খুলছি একদম ফার্স্ট টাইম। মোবাইলটি হাতে নিলাম। আচ্ছা, এই যে সেটটি খুব হালকা, খুব আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না এত হালকা। এটা সবচেয়ে ভালো ফিচার হচ্ছে যেটা খুবই হালকা পাতলা। এটা সেটটি হাতে নিলে আপনার মনে হবে না যে আপনি একটি মোবাইল হাতে নিয়েছেন, এত হালকা এটা। তারপরে হালকা তো আছে এবং সাথে এটা 7.08 মিলিমিটারের এটা থিকনেস। যেরকম পাতলা সেরকম ওজনেও হালকা। আসলে বাজারের অন্যান্য সেটগুলোর তুলনায় এটা খুবই হালকা, ইউজ করতে করে মজা পাবেন এবং গ্রিপ করতেও ভালো এটা। এই যে এটা হচ্ছে যে পাওয়ার বাটন এবং সাথে ভলিউম কমানোর এবং বাড়ানোর বাটন ডান সাইডে দেওয়া আছে। তো এখন আমি সেটটি চালু করব পাওয়ার বাটনে চেপে। এই তো বেশি সময় লাগে না, একটু ধরে রাখলেই 3-4 সেকেন্ডের মধ্যেই চালু হয়ে যায় সেটটি। এই যে সিম্ফনি সেটটি প্রথমবার চালু করতেছি। তো সেটটা চালু হয়ে গিয়েছে। এখন সিম্ফনি ওয়েলকাম জানাচ্ছে এবং গেট স্টার্টেড এখানে চাপতে হবে। এখানে আসলে অনেকগুলো ইন্টারফেসে ফার্স্টে যখন আপনি সেটটা ওপেন করবেন তখন আপনাকে অনেকগুলা দেখাবে। আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, জিমেল অ্যাকাউন্টে, তারপরে ফিঙ্গারপ্রিন্ট, অনেক কিছু মানে সিকিউরিটি হিসেবে অনেক কিছু নিবে। সিম ইনসার্ট করতে হবে, ওয়াইফাই কানেকশন, মানে ফার্স্টে যে ইন্টারফেসগুলো থাকে এগুলো আসতে থাকবে। যাই হোক, এগুলো আমি দেখাচ্ছি না, জাস্ট সেটটা ওপেন করলে এরকম আসবে। তো এই হচ্ছে সেট। অনেক যাই হোক, সেটটা মানে হচ্ছে যে বিশেষত্ব যেটা, এটা হচ্ছে অনেক পাতলা, হাতে নিলে বোঝাই যায় না যে একটা সেট আমি হাতে নিয়েছি। তো ইউজ করতে অনেক মজা হবে। দেখি আর কি দিয়েছে সাথে। তো এই হচ্ছে যে আমি এটা খুলে নিই। এখানে আচ্ছা সাথে একটি দিয়েছে ব্যাক কভার, বা কি এটা কি বলে, ব্যাক কভার। সাথে একটি ব্যাক কভার দিয়েছে, স্মুথ দেখতে, সাদা। লাগিয়ে নেই। তো এই হচ্ছে যেটা লাগালে অনেক ভালো লাগবে, এটা লাগালে গ্রিপ করতে সুবিধা হবে। যদিও এটা অনেক পাতলা, সাদা, দেখতে অনেক সুন্দর। ব্যাকপ্যাকটি আসলে অনেক সুন্দর। তো এই হচ্ছে অবস্থা। দেখি ওয়ারেন্টি কার্ড সাথে আছে একটি, এবং এটার সাথে একটি পিন দিয়েছে যেটা দিয়ে সিম খুলতে হয়। এই পিনটি এর সাথে একটি পিন দিয়েছে। এই যে এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল এখানে। তো এই ওয়ারেন্টি কার্ড দিয়েছে সাথে। তারপর হচ্ছে যে এই যে চার্জার দিয়েছে একটি। এই যে চার্জারটি দেখতে বেশ সুন্দর, ভালো। এই হচ্ছে চার্জার। তারপরে চার্জারের কেবল, চার্জারের কেবলটি আমি খুলছি। এই যে এতটুকু চার্জারের কেবলটি ভালোই, বেশ মোটা আছে। চার্জ মনে হয় ফাস্ট চার্জ হবে। তারপরে ইয়ারফোন দিয়েছে। এই যে ইয়ারফোনও বেশ কোয়ালিটি বেশ ভালোই, দেখি বোঝা যাচ্ছে। ইয়ারফোন খুব খারাপ হবে না, ভালো হবে। এই যে ইয়ারফোন, .5 মিলিমিটার একটি ইয়ারফোন। একটি রিসিভার বাটন আছে এখানে। তো যাক, এই হচ্ছে যে ফুল সেট, আর কিছু নেই সাথে।
এই যদিও এটা ওটিজি সাপোর্টেড, বাট এটাতে ওটিজি কেবল দেয়নি, আলাদা ওটিজি কেবল কিনে নিতে হবে। তো এই হচ্ছে যে সিম্ফনির Z9 ফুল আনবক্সিং করলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আপনার উপকার আসলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের ভালো লাগলে। এবং যদি হচ্ছে যে ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কৃতজ্ঞতা হিসেবে। এই হচ্ছে আপনাদের জন্য ফুল আনবক্স করলাম Z9। আপনারা দেখে যদি ভিডিওটি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি কৃতজ্ঞতা হিসেবে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার দিবেন বন্ধুদের সাথে। কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবেন। থ্যাংক ইউ সবাইকে।